বন্ধুরা আমাদের ওয়াটার পাইস ইউটিউব চ্যানেল থেকে যে কোনো প্রোডাক্ট ফ্রি পাওয়ার জন্য এবং পানির দামে কেনার জন্য অবশ্যই ওয়াটার পাইস ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং সাইডে থাকা ঘন্টা বাটনটি ক্লিক করে সেভ করে দেবেন। তাহলে আমাদের এখানে যে কোনো প্রোডাক্ট ড্রোন ক্যামেরা, মোবাইল ফোন, কম্পিউটার একদম জলের দামে কিনতে পারবেন এবং ফ্রি পেয়ে যাবেন। তাই দয়া করে এখনই সাবস্ক্রাইব করে দিন আমাদের ওয়াটার পাইস ইউটিউব চ্যানেলটি। আসসালামু আলাইকুম বন্ধুরা, মনে আছে আপনাদের মাঝে কিন্তু ধামাকা অফার দিয়েছি। ওয়াটার পাইস ইউটিউব চ্যানেল মানেই কিন্তু ধামাকা অফার। আমাদের এখন থেকে অধিকাংশ ড্রোনেই কিন্তু আমরা ধামাকা অফারে বিক্রি করব। আজকে আপনাদের মাঝে বিক্রি করব 998 মাইক্রো ফোল্ডেবল ড্রোন। হ্যাঁ ভাইয়া, এই ড্রোনটা আমরা বিক্রি করেছি 8,500 টাকা, কিন্তু এখন এই মুহূর্তে নিলে আপনি 998 পেয়ে যাচ্ছেন ভাইয়া মাত্র 4200 টাকা। মাত্র 4200 টাকায় 998 মাইক্রো ফোল্ডেবল ড্রোন সেট বাংলাদেশের যে কোনো প্রান্তে পাঠিয়ে দেওয়া হয়। টেকনাফ থেকে তেতুলিয়া, আপনি যেখান থেকে আমাদের ভিডিও দেখেন না কেন, আমাদের ডিসপ্লের উপর নাম্বার তো আমরা দিয়ে রেখেছি 0131803849 এই নাম্বারে কল করে আপনি অর্ডার কনফার্ম করবেন। আর হ্যাঁ বন্ধুরা, ফ্রি অফার তো থাকছেই, আমাদের প্রত্যেকটা ড্রোনের ইনশাল্লাহ ফ্রি অফার থাকবে। আপনি আমাদের 9 লক্ষ সাবস্ক্রাইবার হওয়ার সাথে সাথে আপনি একজন ফ্রি পেতে পারেন এই ড্রোন। তার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে এবং ভিডিওতে একটা লাইক করতে হবে। তাই অবশ্যই আমাদের চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে যাবেন। তাহলে বন্ধুরা চলুন আমরা আনবক্সিং করি 998 প্রো এই ড্রোন ক্যামেরাটি। এই ড্রোন ক্যামেরাটি আনবক্সিং করলে ভিতরে আমরা এরকম একটি ব্ল্যাক কালারের বক্স পেয়ে যাব। আর এই ব্ল্যাক কালারের বক্সটা যখন আমরা খুলবো তখন আমরা ভিতরে এরকম একটি ইন্টারফেস দেখতে পাবো। আর এই বক্সটি খোলার সাথে সাথেই আপনাদের পেয়ে যাবেন চমৎকার একটি রিমোট। হ্যাঁ ভাইয়া দেখুন, রিমোটটা খুবই সুন্দর, আমার কাছ থেকে দারুণ লেগেছে এই রিমোটটা। আর এই রিমোটটা যদি আমরা নিচের সাইড থেকে খুলি তাহলে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর লুকিং, আর এটা দেখতেও কিন্তু খুবই হ্যাপি লাগছে, দারুণ লাগছে, ফাটাফাটি লাগছে রিমোটটা। আমি রিমোটটা এখানে রেখে দিলাম। আর এরপরে আমরা পেয়ে যাব আপনাদের বহুল কাঙ্ক্ষিত ড্রোন। হ্যাঁ, ড্রোন সম্পর্কে পরে আলোচনা করছি। আরও বক্সের মধ্যে কী কী অ্যাক্সেসরিজ আপনারা পাবেন সেগুলো একটু দেখিয়ে নিই। বক্সের মধ্যে আপনি পেয়ে যাবেন প্রোপেলার প্রোটেকশন 4টা। এরপরে আমরা এই কাগজটা সাইডে রেখে দিচ্ছি। এরপরে আমরা এখানে বেশ কিছু অ্যাক্সেসরিজ দেখতে পাচ্ছি, এগুলো প্রত্যেকটা ড্রোনের সাথে থাকে আর এই ড্রোনের সাথেও দেওয়া হবে, দেখতে পাচ্ছেন। এরপরে আপনারা পেয়ে যাবেন খুবই সুন্দর একটি চার্জিং কেবল ড্রোনের ব্যাটারিটাকে চার্জ করার জন্য। তারপরে পাবেন আপনারা দারুণ একটি স্ক্রুড্রাইভারের পরে আপনারা পেয়ে যাবেন 4টা পাখা। এটা সম্পূর্ণ ফ্রিতে 4টা পাখা দেওয়া থাকবে। এই 4টা পাখা আপনারা একদম ফ্রিতে পেয়ে যাচ্ছেন বন্ধুরা। এরপরে আমরা পেয়ে যাব চমৎকার একটি ম্যানুয়াল বুক। এটা দেখে দেখে আপনারা ড্রোন উড়াতে পারবেন এবং ড্রোন উড়ানো শিখতে পারবেন। এরপরে আমরা পেয়ে যাব একটি কিউআর কোড স্ক্যানার, যেটা স্ক্যান করে আপনারা সফটওয়্যার পেয়ে যাবেন। বন্ধুরা এটা হচ্ছে আপনাদের সেই ড্রোন যেটা 998। এটা বর্তমানে বাংলাদেশে ভাইরাল একটি ড্রোন। এই ড্রোনটা কিন্তু মাইক্রো ফোল্ডেবল সেট। ডিজাইনটা অনেকটা ডিজিআই ম্যাভিক আছে, ডিজিআই ম্যাভিকের মতো করা হয়েছে। যাদের বাজেট কম তারা এটা নিতে পারবে এখন মাত্র 4200 টাকায়। ধামাকা একটি ড্রোন। দেখুন ড্রোনটা আমরা ডানাগুলো খুলে নিচ্ছি। এখানে 3টা ইন্ডিকেটর আছে, যেটা মাধ্যমে বুঝতে পারবেন ড্রোনে কতটুকু চার্জ আছে। আর সামনে একটি পাওয়ার বাটন আছে, এই পাওয়ার বাটন প্রেস করে ধরে রাখলে কিন্তু ড্রোনটা ওপেন হয়ে যাবে। ড্রোনের নিচের লুকিংটা দেখুন, ড্রোনের নিচের লুকিংটা কিন্তু খুবই সুন্দর। সামনে ক্যামেরা আছে, এই ক্যামেরা দিয়ে আপনারা ভিডিও রেকর্ড করতে পারবেন এবং এই ক্যামেরাটা কিন্তু রোটেট করা যায় ম্যানুয়ালি, সম্পূর্ণ ম্যানুয়ালি রোটেট করতে পারবেন। আপনার যে অ্যাঙ্গেলে ভিডিও করা দরকার সেই অ্যাঙ্গেলে আপনার ক্যামেরাটা সেট আপ করতে পারবেন, ঠিক আছে। ক্যামেরার লেন্সটা দেখুন অনেক বড়, এটা ব্যবহার করা হয়েছে 12 মেগাপিক্সেল। আপনার 90 ডিগ্রি অ্যাঙ্গেলে আপনার ভিডিও রেকর্ড করতে সক্ষম এই ড্রোন ক্যামেরাটি। আর এই ড্রোন ক্যামেরাটি যখন আমরা পাওয়ার বাটনটা প্রেস করব তাহলে দেখতে পাবো ব্যাটারিটা ফুল চার্জ আছে। তবুও আপনারা
চার্জ করে নেবেন ড্রোন ওড়ানোর আগে। আমরা যদিও চার্জ করে দিই না, আপনারা ড্রোন ওড়ানোর আগে অবশ্যই ব্যাটারি চার্জ করে তারপরে আপনারা উড়াতে যাবেন। বন্ধুরা তাহলে চলুন আমরা এই ড্রোন ক্যামেরাটি বাইরে গিয়ে উড়াবো এবং আপনাদের মাঝে দেখাবো এই ড্রোন ক্যামেরাটি কত চমৎকারভাবে উড়ে এবং পাশাপাশি ভিডিও কোয়ালিটি কিন্তু থাকছে। বন্ধুরা ড্রোন ক্যামেরাটি বাইরে ফ্লাইং করার জন্য চলে এসেছি। দেখতে পাচ্ছেন আমরা রিমোটের সাথে কানেকশন করে নিলাম। এখন ড্রোন ক্যামেরাটি উড়বে। এই দেখতে পাচ্ছেন পাখাগুলো ঘুরছে। এখন আমরা ফ্লাইং শুরু করে দেব। এই যে দেখুন ড্রোন ক্যামেরাটি কিন্তু ফ্লাইং করছে এবং এটা খুবই সুন্দরভাবে ফ্লাইং করছে। দেখুন এই ড্রোন ক্যামেরাটা কিন্তু মাত্র 4200 টাকাতেই বিক্রি করা হচ্ছে। অনেক সস্তা প্রাইজে পেয়ে যাচ্ছেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই 4200 টাকা করে ড্রোন কিনে আপনি একটা ড্রোনের মালিক হয়ে যাবেন। দেখুন অনেক সুন্দরভাবে উঠছে। কতটা অস্থির ড্রোন যেটা আপনি নিজের চোখেই দেখতে পাচ্ছেন। বন্ধুরা অনেক সুন্দর লাগছে আমার কাছ থেকে ড্রোন ক্যামেরাটি। এটা অর্ডার কনফার্ম করার নিয়ম একদম সহজ। জাস্ট আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিতে হবে। ডেলিভারি চার্জ দিতে হবে 300 টাকা। 300 টাকা ডেলিভারি চার্জ দিলেই আপনার লোকেশনে পাঠিয়ে দেওয়া হবে এই 998 এই ড্রোন ক্যামেরাটি। দেখতে পাচ্ছেন কত ভালোভাবে উঠছে এবং একটা জায়গাতে উঠে। চলুন এটা আমরা এখন উপরে তুলব। উপরে তুলে দেখব যে কত চমৎকারভাবে এটা উপরে ওঠে। ও কি শক্তিশালী ড্রোন! এই যে দেখেন উপরে উঠে গেল, এবার সামনের দিকে চলে গেল। এই যে দেখুন অস্থির অস্থির ভাইয়া, অস্থির। সো এখন আমরা ড্রোন ক্যামেরাটা আস্তে আস্তে আমাদের এই দিকে নিয়ে আসবো। চলুন। So high I'm hypnotized. What's up is down, what's left is right. Chasing stars and holding you. I can't see the end, but we'll see it through. বন্ধুরা আমাদের ওয়াটার পাইস ইউটিউব চ্যানেল থেকে যে কোনো প্রোডাক্ট ফ্রি পাওয়ার জন্য এবং পানির দামে কেনার জন্য অবশ্যই ওয়াটার পাইস ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং সাইডে থাকা ঘন্টা বাটনটি ক্লিক করে সেভ করে দেবেন। তাহলে আমাদের এখানে যে কোনো প্রোডাক্ট, ড্রোন ক্যামেরা, মোবাইল ফোন, কম্পিউটার একদম জলের দামে কিনতে পারবেন এবং ফ্রি পেয়ে যাবেন। তাই দয়া করে এখনই সাবস্ক্রাইব করে দিন আমাদের ওয়াটার পাইস ইউটিউব চ্যানেলটি।